যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় ভারতের রাজধানী দিল্লিতে বন্যা দেখা দিয়েছে। এরই মধ্যে রাজধানীর রিং রোড তলিয়ে গেছে। আরও বেশ কয়েকটি সড়কে পানি ওঠায় দেখা দিয়েছে তীব্র যানজট। এ অবস্থায় জনগণকে সড়কগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় যমুনার তীরের কাছে বসবাসকারীদের দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কেন্দ্রীয় সরকারের কাছে এ ব্যাপারে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কয়েকদিনের টানা বৃষ্টিতে প্রায় পুরো উত্তর ভারতের জনজীবন স্থবির হয়ে পড়েছে। যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় ভারতের রাজধানী দিল্লিতে বন্যা দেখা দিয়েছে। এরই মধ্যে রাজধানীর রিং রোড তলিয়ে গেছে। আরও বেশ কয়েকটি সড়কে পানি ওঠায় দেখা দিয়েছে তীব্র যানজট। এ অবস্থায় জনগণকে সড়কগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় যমুনার তীরের কাছে বসবাসকারীদের দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কেন্দ্রীয় সরকারের কাছে এ ব্যাপারে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কয়েকদিনের টানা বৃষ্টিতে প্রায় পুরো উত্তর ভারতের জনজীবন স্থবির হয়ে পড়েছে। যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় ভারতের রাজধানী দিল্লিতে বন্যা দেখা দিয়েছে। এরই মধ্যে রাজধানীর রিং রোড তলিয়ে গেছে। আরও বেশ কয়েকটি সড়কে পানি ওঠায় দেখা দিয়েছে তীব্র যানজট। এ অবস্থায় জনগণকে সড়কগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় যমুনার তীরের কাছে বসবাসকারীদের দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কেন্দ্রীয় সরকারের কাছে এ ব্যাপারে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কয়েকদিনের টানা বৃষ্টিতে প্রায় পুরো উত্তর ভারতের জনজীবন স্থবির হয়ে পড়েছে। যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় ভারতের রাজধানী দিল্লিতে বন্যা দেখা দিয়েছে। এরই মধ্যে রাজধানীর রিং রোড তলিয়ে গেছে। আরও বেশ কয়েকটি সড়কে পানি ওঠায় দেখা দিয়েছে তীব্র যানজট। এ অবস্থায় জনগণকে সড়কগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় যমুনার তীরের কাছে বসবাসকারীদের দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কেন্দ্রীয় সরকারের কাছে এ ব্যাপারে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কয়েকদিনের টানা বৃষ্টিতে প্রায় পুরো উত্তর ভারতের জনজীবন স্থবির হয়ে পড়েছে। যমুনা নদীর পানি বৃদ্ধি অব্যাহত থাকায় ভারতের রাজধানী দিল্লিতে বন্যা দেখা দিয়েছে। এরই মধ্যে রাজধানীর রিং রোড তলিয়ে গেছে। আরও বেশ কয়েকটি সড়কে পানি ওঠায় দেখা দিয়েছে তীব্র যানজট। এ অবস্থায় জনগণকে সড়কগুলো এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। বন্যা পরিস্থিতি অবনতি হওয়ায় যমুনার তীরের কাছে বসবাসকারীদের দ্রুত নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। কেন্দ্রীয় সরকারের কাছে এ ব্যাপারে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। কয়েকদিনের টানা বৃষ্টিতে প্রায় পুরো উত্তর ভারতের জনজীবন স্থবির হয়ে পড়েছে।